আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই চ্যানেল মা মেয়ের সংসার। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, এখন হচ্ছে আমি আপনাদের জন্য একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এখন হচ্ছে বিকেলবেলা। তো বিকেলবেলা হচ্ছে বাসার মধ্যে চিকেন ছিল, চিকেন দিয়ে আজকে একটা রেসিপি শেয়ার করতেছি। রেসিপির মতো নয়, এটা হচ্ছে আমরা একটু নাস্তার মতো করে করে নিব। তো এই জন্য একটু আপনাদেরকেও একটু শেয়ার করতেছিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে একটা পোড়া মুরগি এখানে কাটাকাটি করে নিয়েছিলাম। তো এখানে কাটাকাটি করার পরে এরপরে ভিজেতে দিয়েছি কিছুক্ষণের জন্য, আবার ওখান থেকে নিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে। তো দেখতে পাচ্ছেন মুরগির পিসগুলো অনেক বড় বড় করে নিয়েছিলাম। তো এগুলো হচ্ছে একদম ফ্রাই করে এরপর হচ্ছে বন দিয়ে আমরা সবাই মিলে খেয়ে নেব। তো দেখতে পাচ্ছেন, আমি এখানে হচ্ছে একটা বাটির মধ্যে নিয়েছিলাম বাটার, মিল্ক বাটার। ওখান থেকে হচ্ছে একটু করে ভিজিয়ে এরপরে নিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে একটা টিস্যু দিয়ে ভালো করে এই ফানিগুলো শুকিয়ে নিতেছিলাম, দেখতে পাচ্ছেন। তো আমরা হচ্ছে এখন বিকালের টাইমে নাস্তার মতো করে এগুলো রেডি করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই থাকেন। দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশে আপনাদের একটু করে হলেও ভালো লেগে থাকে, বন্ধুরা একটা লাইক দিয়ে দিবেন। তো লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো এদিকে হচ্ছে কথা বলতে বলতে অন্য একটা কাজ করে নিতেছি। বাটির মধ্যে এখানে নিয়ে নিয়েছি রসুন, পেঁয়াজ, এরপরে হচ্ছে ব্ল্যাক পেপার। তো যেগুলো উপকরণ আছে সবগুলো এখানে দিয়ে দিব। তো যারা সবাই তো চিকেন ফ্রাই রান্না করে খেতে পারে, আর যার যেমন ইচ্ছে তেমন করে করে নেয়। কারণ এগুলো তো সবাই বাসার মধ্যে আজকাল সবাই খেতে পছন্দ করে। এমনও হতে পারে তোমরা কোনো কিছুকে অপছন্দ করেছো, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। তো এরকমও হতে পারে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি কথার মাঝখানে একটা হাদিস আপনাদেরকে শেয়ার করলাম। তো দেখতে পাচ্ছেন, এখানে আমি সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে ভালো করে মেখে নিব। এরপরে এখানে দিয়ে দিব মুরগির মাংসগুলো। তো এখন দেখতে পাচ্ছেন, আমি হচ্ছে এখানে ব্ল্যাক পেপার দিয়েছি, এখানে আরও দিয়ে দিচ্ছি হচ্ছে, তো এখানে আরও দিয়ে দিয়েছিলাম হচ্ছে ভিনেগার। তো সবগুলো দিয়ে এরপর হচ্ছে দিয়ে দিতেছি হচ্ছে সয়া সসও দিয়ে দিলাম। এরপরে সবগুলো দেওয়া হয়ে গিয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এগুলো সবাই পারে, তারপরেও আমি আমার মতো করে যেগুলো করতেছি এগুলো একটু আপনাদেরকে শেয়ার করতেছি। তো এখন দিয়ে দিচ্ছি হচ্ছে লাল মরিচের গুঁড়া। এখানে আমি ব্ল্যাক পেপারও দিয়েছিলাম, এরপরে হচ্ছে লাল মরিচের গুঁড়োও দিয়েছি। তো এগুলো দেওয়ার পরে একটু ভালো করে নেড়ে চেড়ে নিতেছিলাম, কারণ এগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে গেলে এরপরে একটু মাংসের ভিতর মশলাগুলো ভালো করে ঢুকবে, তাই একটু ভালো করে মেখে নিয়েছিলাম। তো পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এখন হচ্ছে এক একটা পিস এখানে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে মেশানো হয়ে গিয়েছিল। মুরগির পিসগুলোর উপরে এগুলো মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো একটু কিছুক্ষণের জন্য রেখে দিব। সবগুলো দেওয়া হয়ে গেলে কিছুক্ষণের জন্য রেখে দেবো। বন্ধুরা আপনারাও চাইলে আপনাদের মতো করে রান্না করে নিয়ে নিতে পারবেন। তো আমি হচ্ছে আমার মতো করে ফ্রাই করব। তো দেখতে থাকেন, যদি আপনাদেরও একটু হলেও ভালো লেগে থাকে, তো বন্ধুরা আমার মতো করে আপনারাও চাইলে করে নিতে পারবেন। তো যারা যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, দেশ এবং দেশের বাইরে ছোট বড় আপুরা, খালামণিরা, আন্টিরা, সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ। তো যারা এখনও একটা লাইক দেন নাই, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবেন। কথা বলতে বলতে আরেকটা বাটির মধ্যে এখানে নিয়ে নিয়েছি লবণ, এরপরে হচ্ছে নিয়ে নিয়েছি রসুনের গুঁড়া, এরপরে দিয়ে দিয়েছি ব্ল্যাক পেপার, আর একটা ডিম দিয়েছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, সবগুলো দেওয়া হয়ে গেলে আমি ভালো করে নেড়ে চেড়ে নিতেছিলাম। আমি মুরগির মাংসগুলো একটু ম্যারিনেট করে রেখে দিয়েছি। এরপর হচ্ছে ডিমটার মধ্যে সামান্য পরিমাণ ময়দাও দিয়ে দিচ্ছি। তো আটাও দিতে পারে চাইলে, আমি হচ্ছে এখানে ময়দা আছে বলে আমি ময়দাও দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন, এখন হচ্ছে আরেকটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি ময়দা নিয়ে নিয়েছি, ওখানে হালকা লবণও দিয়ে দিচ্ছি। তো আর একটু দিয়ে দিয়েছি হচ্ছে রসুনের পাউডার। তো সবগুলো দেওয়া হয়ে গেলে আর একটু ব্ল্যাক পেপারও দিয়ে দিলাম। এরপর হচ্ছে সবগুলো দিয়ে ভালো করে একটু হাতে কসলাইয়া মেখে নিচ্ছিলাম। তো সবগুলো নেওয়া হয়ে গেলে এরপরে সামান্য পরিমাণ পানিও দিয়ে দিব আর একটু ভালো করে মেখে নেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন, তো এখানে হচ্ছে অন্য একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছিলাম
রসুনের রসুনের গুঁড়া, এরপরে হচ্ছে পেঁয়াজের গুঁড়া, ব্ল্যাক পেপার, লবণ সবগুলো নিয়েছি। এখন সবগুলো নিয়ে আমি হচ্ছে একটা ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি, ডিমটাও দিয়ে দিচ্ছি, সবগুলো একটু ব্লেন্ডার করে নিব। তো দেখতে পাচ্তেছেন এখানে হচ্ছে রসুনগুলো ভালো করে এখানে দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে একটা শুকনো মরিচও দিয়েছি ব্লেন্ডার করার জন্য। বন্ধুরা দেখতে পাচ্তেছেন এরকম করে মুরগির মাংস ফ্রাই করে এরপর হচ্ছে বনের ভিতরে দিয়ে হোক বা যেভাবে হোক এমনি এমনি খাওয়া হোক, খুব বেশি মজা লাগে, একদম গরম গরম খেতে খুব বেশি মজা হয়। তো আপনারাও চাইলে বাসার মধ্যে বাচ্চাদেরকে এরকম করে খাওয়াইতে পারবেন, আপনি নিজে চাইলেও খেতে পারবেন, মেহমানদেরকেও সামনে দিতে পারবেন। দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হোক, খেতেও অনেক বেশি ভালো লাগে। তো এখন হচ্ছে আমি একটা ব্লেন্ডারের মধ্যে সবগুলো নিয়েছি, এরপরে পরিমাণ মতো তেলও দিয়েছি, ব্লেন্ডার করেও নিয়ে নিয়েছি, দেখতে পাচ্তেছেন বন্ধুরা। তো আমি ম্যারিনেট করে রাখা মুরগির মাংসগুলো ডিমের থেকে একটু ভালো করে নিয়ে নিয়েছি, ডিমের থেকে বুড়িয়ে নিয়েছি। এরপরে হচ্ছে ওই শুকনা যেগুলো ময়দা রেখেছিলাম ওইখান থেকে আরেকটু করে এখান থেকে আরেকটু করে নিয়ে নিতেছি। আপনারা চাইলে ব্রেড ক্রাম্ব ব্যবহার করতে পারবেন, চাইলে বিস্কিটের গুঁড়াও ব্যবহার করতে পারবেন। আমি হচ্ছে এগুলো দিনেই আমি ময়দার মধ্যে একটু করে বুড়িয়ে নিয়েছিলাম, তারপরে আরেকটু করে হচ্ছে ডিমের থেকে বুড়িয়ে নিয়েছিলাম। এভাবে করে করে দুই একবার করে বুড়িয়ে নিলে একটু দেখতে জিনিসটা সুন্দর হয়, খেতেও একদম মচমচে, দেখতেও যেরকম সুন্দর খেতেও ওরকম বেশি ভালো লাগে। কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন আমি দুই একবার করে এখানে বুড়িয়ে নিয়েছিলাম। এখন হচ্ছে ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এটার মধ্যে আমি সবসময় ভাজাভাজি করি বলে জিনিসটা একটু কালো রঙের হয়ে গিয়েছিল। বন্ধুরা আপনারা ক্ষমাও সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক দিয়ে দিবেন। কথা বলতে বলতে মাশাআল্লাহ খুব সুন্দরভাবে আমার মুরগির মাংসগুলো একদম ফ্রাই হয়ে গিয়েছিল, একদম লাল হয়ে গিয়েছিল, দেখতে তো আমার জিভে জল এসে গিয়েছিল। বন্ধুরা আপনারাও চাইলে এরকম বাসার মধ্যে করে নিতে পারবেন, বাচ্চাদেরকে খাওয়াইতে পারবেন, নিজেও চাইলে খাইতে পারবেন এবং কোনো মেহমানজন আসলে ওদেরকেও মেহমানের সামনেও দিতে পারবেন। আমরা হচ্ছে এখানে বন দিয়ে একদম বার্গারের মতো করে খেয়ে দেখব। তো এরকম শর্টকাট কাজগুলো বাসার মধ্যে করতে খুব বেশি ভালো লাগে। আর হচ্ছে চিকেন ফ্রাই যদি কোনো রেস্টুরেন্ট থেকে বা কোনো একটা কোলিং কর্নার থেকে নিয়ে খেতে যান তাহলে অনেক বেশি দাম নেয়, তাও আবার সন্দেহজনক লাগে, কারণ এগুলো হচ্ছে বাইরে, এই জন্য নিজের হাতে করা থেকে আর বাইরে খাওয়া থেকে অনেক পার্থক্য আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি হচ্ছে বন নিয়ে আসছিলাম, ছোটো ছোটো বন, মিনি বনগুলা। তো এগুলোর মধ্যে করে হচ্ছে আমরা আজকের এই চিকেন ফ্রাইগুলো খাবো। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছিল আমাদের চিকেন ফ্রাইগুলো, খেতে তো অনেক বেশি ভালো লাগবে, দেখতে যেরকম সুন্দর হয়েছে খেতেও এরকম ভালো লাগবে। এখানে হচ্ছে আরও ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে নিয়েছিলাম, সালাদও বানিয়ে নিয়েছিলাম, দেখতে পাচ্ছেন মেয়োনিজ দিয়ে বনের ভিতরে, এরপরে সালাদ দিয়ে, এরপর হচ্ছে বনের ভিতরে আবার দিয়ে দিব মুরগির ফ্রাই করা মাংসটা। তো এখন আমরা সবাই মিলে খেয়ে নেব। বন্ধুরা আজকের ভিডিওটা হচ্ছে এতটুকু। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।